udah nih ya. একটি হারানবি করতে ভাদর বাজার হতে আজ সকাল 10টার দিকে কাজেতে যাওয়ার পথে ভাদর বাজার হতে আজ সকাল 10টার দিকে কাজেতে যাওয়ার পথে একটি কাপড়ের ব্যাগ হারিয়ে গেছে। বেলুনের ফটোকপি, ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি ও প্রয়োজনীয় কাগজপত্র নগদ কোনো টাকা ছিল না। যদি কোনো ইমারজেন্সি ব্যক্তি সন্ধান পেয়ে থাকে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।